Hey guys, I am AL-AMIN from A.h.r ইউটিউব চ্যানেল। তো আমাদের আজকের এই টিপসটার মাধ্যমে আপনারা 3 রকমের সুবিধা উপভোগ করতে পারবেন। আমাদের ফার্স্ট সুবিধাটা হলো আপনার ফোন হ্যাং হবে না, আর সেকেন্ড সুবিধাটা হলো আপনাদের ফোনের যে ফোন স্টোরেজ অর্থাৎ ফোন মেমোরি, এই ফোন মেমোরি 32 জিবির মধ্যে আপনার ফাইল আছে মাত্র 8 জিবি, তারপর এটা ফুল দেখায়, তো আপনি সেটা খালি করতে পারবেন। আর থার্ড নাম্বার সুবিধাটা হলো আপনার ফোন দ্রুত কাজ করবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক একটা ইন্ট্রোর পর। হে গাইজ, কাজটি করার জন্য প্রথমে যেতে হবে আপনার ফোনের সেটিংসে। তার আগে আমি আপনাদের দেখিয়ে দিই আমার ফোনে কত জিবি খালি আছে আর কত জিবি ফুল আছে। এই যে আমার ফোনে টোটাল স্পেস 11.18 জিবি, অর্থাৎ আমার ফোন স্টোরেজ ফোন মেমোরি 11.18 জিবি, আর খালি আছে মাত্র 3.19 জিবি, মাত্র 3.19 জিবি খালি আছে। তো আমরা এখন সেটিংসে গিয়ে কিছু অ্যাপ্লিকেশন থেকে ক্লিয়ার ডাটা করে দেবো, এরপর দেখবেন আমাদের এখানে কত জিবি খালি হয়। তো আমাদের সেটিংসটা ওপেন করতে হবে। আমি আমার ফোনের সেটিংসটা ওপেন করলাম, এরপরে এখানে দেখুন অ্যাপস, সবার ফোনে এই অপশনটা আছেই, সব সেটিংসে আছে অ্যাপস। তো আমি অ্যাপসে ক্লিক করলাম, এরপরে দেখুন আমার এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে। আমার এই যে দেখুন একটা গেমস, এই গেমসটা 61 এমবি স্টোরেজ, এখানে দেখুন 61 এমবি বর্তমান। আমি এটাকে ক্লিয়ার করে দিলাম, 1 এমবি খালি হয়ে গেছে, এখন বর্তমান আছে 60 এমবি, 60 এমবি। তো এরপর আমরা চলে যাব অন্য হচ্ছে। এরপর এই দেখুন এই ড্রাইভ অপশনটা, ড্রাইভ অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম, এরপর স্টোরেজে ক্লিক করলাম। এরপর দেখুন এটা টোটাল হচ্ছে 42.87 এমবি। তো আমরা এটাকে ক্লিয়ার করে দিলাম, এখন বর্তমানে আছে 36.26 এমবি। এমনি সব আপনার যত অ্যাপ্লিকেশন আছে, এই যে দেখুন জিমেইল 30 এমবি, এই 30 এমবির মধ্যে আমি এটাকে ক্লিয়ার করে দিলাম। এই দেখুন এখন 25 এমবি হয়ে গেছে। এরপর এই দেখুন এই অপশানটা স্টোরেজে ক্লিক করলাম, এবার এটার মধ্যে আসছে 35 এমবি। এরপর আমাদের এই যে হাওয়াই হাই লিঙ্ক অ্যাপ্লিকেশনটা 22 এমবি, 22 এমবির মধ্যে অরিজিনালি হচ্ছে 21, 1 এমবি খালি হয়ে গেল। এরপর এই যে আমরা ইমো মোটামুটি 33 এমবির মধ্যে ক্লিন আপ ক্লিক করলাম, দেখুন এখন আমাদের 26 এমবি হয়ে গেল। এরপর আমরা যাব লাইটরুম 528 এমবি, 528 এর মধ্যে আমরা ক্লিয়ার ডাটা করে দিলাম। এরপর আমাদের 105 এমবি, 105 এমবি হয়ে গেল। এরপর আমরা এমনি আপনার প্রতিটা অ্যাপ ওপেন করে ক্লিয়ার ডাটা করে দিবেন। এরপর দেখুন আমার ফাইলে বর্তমান কত খালি আছে, 5.03 জিবি, কোথায় ছিল 3.19 জিবি, এখন হয়ে গেছে 5.3 জিবি। তার মানে প্রতিটা অ্যাপস এইভাবে ক্লিয়ার করে দিলে স্টোরেজ খালি হতে পারে। আপনার ফোনের মেমোরি কার্ড যত বেশি খালি থাকবে, তত বেশি আপনার ফোন দ্রুত কাজ করবে, তত বেশি হ্যাং হবে না। যত ফুল থাকবে তত হ্যাং হবে, তত কাজ স্লো করবে।